हाय एवरीवन, वेलकम टू नोट्स मेनिया। अपकमिंग एसएससी जीडी कॉन्स्टेबल जो हमारा जे जीके मॉक टेस्ट शुरू कर आजकल हे सेट नम्बर 3। एखे टोटल तुम्हारा 30 कोश्चन कराना है और प्रत्येक कोश्चन पर एक टाइम देवा है। तुम्हारा अवश्य वही टाइम मध्य अन्सार भेबे ने कमेंट जाना तुम्हारे टोटल स्कोर कत स्कोर कर ले। तो फर्स्ट कोश्चन हे हुईज अब द फलोईंग लेट इंग्लिश कम्पानी इन बैटल अफ पलासी। तो बैटल अफ पलासी हो 23 जून 1757 ख्रीस्टाब्दे ये ईस्ट इंडिया कम्पानी और नवाब अफ बेंगल मध्य। ईस्ट इंडिया कम्पानी जिन लीड करें हम रॉबर्ट क्लाइव वही टाइम नवाब अफ बेंगल छें सिराजुद्दौला। तो ये राइट आंसर है रॉबर्ट क्लाइव। एछाड़ा एक इम्पोर्टेंट बैटल हो समय से बक्सर बैटल जेटा हो 22 अक्टोबर 1764 ख्रीस्टाब्दे। ये हो ब्रिटिश ईस्ट इंडिया कम्पानी संगे और एकदि ब्रिटिश ईस्ट इंडिया कम्पानी जिन लीड कर हेक्टर मुनरो अपरदिगे छो मीर कासिम जिन्हें हे नवाब अफ बेंगल। एचड़ाओ सुजा उद्दोल्ला जिन्हें नवाब अफ अवध एवं छें मुगल एम्पायर शाह आलम टू। तो ये तीन जन एकदि एकदिगे छो ब्रिटिश ईस्ट इंडिया कम्पानी जेटा लीड कर हेक्टर मुनरो। तो युद्धटी अर्थात बक्सार युद्धटी शेष है एक ट्रिटिर द्वारा। वो ट्रिटीटे हे ट्रिटी अफ इलाहाबाद, ट्रिटी अफ इलाहाबाद जेटी हो 1765 ख्रीस्टाब्दे। तो प्रत्येक इम्पोर्टेंट तुम्हारा अवश्य नोट कर। नेक्स्ट क्वेश्चन हे ह्वाट डज द लेटर एम स्टैंड फर एमआरटीपी एक्ट 1969। तो एमआरटीपी फुल फर्म हेखने मनोपोलिस्टिक एंड रेस्ट्रिक्टिव ट्रेड प्रैक्टिस। तो एखाने एम जेटा स्टैंड करछे मोनोपोलिस्टिक। तो एई एक्टी परवर्तीकाले रिप्लेस है कम्पिटिशन एक्ट जेटा इफेक्ट एसेछिलो 1 सेप्टेम्बर 2009 ख्रीस्टाब्दे। तो एखाने राइट आंसर हबे अपशन नम्बर 1। क्वेश्चन नम्बर 3 इन हुईच सेशन इज सरहुल सेलिब्रेटेड इन झारखंड। तो सरहुल जो फेस्टिवलटी सेटा सेलिब्रेटेड है झारखंडे। तो कौन टाइम है ये हे स्प्रिंग। राइट आंसर है स्प्रिंग। ये एक तीन दिन मेला सॉरी तीन दिन एक फेस्टिवल ये झारखंडे न्यू ईयर फेस्टिवल। यहाँ हे साधारण ट्रीज अन्यान्य जो नेचर एलिमेंट तादेर के पूजा करा हुआ फेस्टिवल द्वारा। एछाड़ा कतगुलो इम्पोर्टेंट फेस्टिवल झारखंडे हे झारखंडे कतगुलो इम्पोर्टेंट फेस्टिवल हे करम खूब इम्पोर्टेंट लिखे रखबे करम जावा टुसु परप करम जावा ये प्रत्येक हे इम्पोर्टेंट। एछाड़ा हे रोहिणी एट हे झारखंडे जितिया एट हे झारखंडे बाहा एट हे झारखंडे इम्पोर्टेंट फेस्टिवल। तो नेक्स्ट क्वेश्चन हे हु मुव्ड द ऑब्जेक्टिव रिजोल्यूशन दैट वाज लेटर अडॉप्टेड एज द प्रीएम्बल अफ इंडियन कन्स्टिट्यूशन। तो यार राइट आंसर है जवाहरलाल नेहरू। जवाहरलाल नेहरू ऑब्जेक्टिव रिजोल्यूशन प्रपोज करेछिलेन कार काछे कन्स्टिट्यूशन असेंबलीर काछे। तो कबे करेछिलेन एटा हच्छे 13 डिसेम्बर 1946 ख्रीस्टाब्दे तिनी ऑब्जेक्टिव रिजोल्यूशन एटी प्रपोज करेछिलेन। तो एटा परवर्तीकाले कन्स्टिट्यूशन असेंबली अडॉप्ट करे 22 जून एटा अडॉप्ट करे 22 जानुआरी 1947 ख्रीस्टाब्दे एटाके अडॉप्ट करा हय। नेक्स्ट क्वेश्चन होच्छे हुईच अफ द फलोईंग पेयर्स अफ म्यूजिशियन एंड देयर इन्स्ट्रुमेंट इज इनकारेक्ट। तो ये देखो आछे के बैद्यनाथन आछे सेतार, रामनारायण आछे सारंगी, उस्ताद बिलायत खान आछे सेतार एवं बिस्मिल्ला खान आछे सानाई। तो एटार इनकारेक्ट कोनटा होच्छे प्रथमेरटा कारण के बैद्यनाथन सितार बजान ना तिनी होच्छेन कार्नाटिक भायोलिन এছাড়াও দেখো অপশন আছে সারঙ্গী রামনারায়ণ রাইট এটা। এছাড়াও সারঙ্গী রামনারায়ণ ছাড়াও কতগুলো ইম্পর্টেন্ট হচ্ছে রমেশ মিশ্রা এবং উস্তাদ সুলতান খান। অবশ্যই লিখে রাখবে রমেশ মিশ্রা এবং উস্তাদ সুলতান খান। এছাড়াও এখানে দেখো সেতার, সেতার আছে উস্তাদ বিলায়েত খান। এছাড়াও ইম্পর্টেন্ট হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর, অনুষ্কা শঙ্কর এই প্রত্যেকটি হচ্ছে ইম্পর্টেন্ট। এছাড়াও আছে দেখো সেনাই, সেনাই অবশ্যই বিসমিল্লা খান। এছাড়াও আছে আলী আহমেদ হুসেন, কৃষ্ণরাম চৌধুরী
যারা হচ্ছে এই সানাইয়ের সঙ্গে যুক্ত। তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই নোট করবে। নেক্সট কোশ্চেন, হুইচ অফ দ্য ফলোয়িং ড্যান্স ফর্ম ইজ অ্যাসোসিয়েটেড উইথ স্টেট অফ অরুণাচল প্রদেশ। তো এদের মধ্যে কোনটি অরুণাচল প্রদেশের সঙ্গে অ্যাসোসিয়েটেড? তো এটার রাইট অ্যান্সার হবে বুইয়া, BUYYA, বুইয়া হচ্ছে রাইট অ্যান্সার। এছাড়াও অরুণাচল প্রদেশের অতগুলো ইম্পর্টেন্ট ড্যান্স হচ্ছে, অবশ্যই নোট করবে পপির, এটা অলরেডি চলেও এসছে SSC তে, পপির, এছাড়া হচ্ছে ছালো, CHLO, ছালো, ওয়াঞ্চো, এছাড়া হচ্ছে পনুং, পনুং হো ইম্পর্টেন্ট ড্যান্স অরুণাচল প্রদেশের পনুং, আর একটা ইম্পর্টেন্ট খুব বার্দো ছাম। তো এই প্রত্যেকটি হচ্ছে অরুণাচল প্রদেশের ইম্পর্টেন্ট ড্যান্স। আচ্ছা, এছাড়া অপশানে দেখো কী কী আছে। অপশানে আছে গরবা, গরবা হচ্ছে গুজরাটের ইম্পর্টেন্ট ড্যান্স, ধামান, ধামান হচ্ছে হিমাচল প্রদেশের ইম্পর্টেন্ট ড্যান্স, বানোয়ারিয়া, এটা হচ্ছে বিহারের ইম্পর্টেন্ট ড্যান্স। নেক্সট কোশ্চেন, দ্য কমনওয়েলথ গেম 2018 ওয়ার হেল্ড অ্যাট হুইচ অফ দ্য ফলোয়িং প্লেস। তো 2018 খ্রিস্টাব্দে কমনওয়েলথ গেম হয়েছিল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের গোল্ড কোস্টে। তো রাইট অ্যান্সার হবে এখানে গোল্ড কোস্ট। এছাড়াও 2022 কমনওয়েলথ গেম হয়ে গেছে, এটি হয়েছে বির্মিংহাম, বির্মিংহামটা কোথায়? ইংল্যান্ডে। তো ইংল্যান্ডের বির্মিংহামে 2022 সালের কমনওয়েলথ গেম হয়ে গেছে। নেক্সট কোশ্চেন, হুইচ অফ দ্য ফলোয়িং কম্বিনেশন অফ রুলার প্রিডেসেসর ইজ কারেক্ট উইথ রেসপেক্ট টু দিল্লি সুলতান। তো পূর্বপুরুষ কোনটা কারেক্ট আছে এটা বলতে হবে দিল্লি সুলতানের। তো দিল্লি সুলতানের প্রথম কোন ডাইনেস্টি এসেছিল? প্রথম হচ্ছে মামলুক, তারপরে এসেছিল হচ্ছে খলজি, তারপরে তুগলক, তারপরে সৈয়দ, আর লাস্ট হচ্ছে লোদি। তো এই সিরিজটা তোমরা অবশ্যই মনে রাখবে কার পর কে। তো এখানে দেখো রাইট অ্যান্সার হবে কিন্তু আলাউদ্দিন খিলজির পূর্বপুরুষ ছিলেন কিন্তু জালাউদ্দিন খিলজি, এইটাই একমাত্র রাইট অ্যান্সার। কারণ খিলজির প্রথম হচ্ছেন জালাউদ্দিন খিলজি, তারপরে আলাউদ্দিন খিলজি। তো আলাউদ্দিন খিলজির পূর্বপুরুষ কে ছিলেন? জালাউদ্দিন খিলজি। তারপরে দেখো তুগলকে দেওয়া আছে কিন্তু অপশানে, অপশানে তুগলক বংশের প্রথম হচ্ছে গিয়াসুদ্দিন তুগলক, তারপরে হচ্ছে মোহাম্মদ বিন তুগলক, তারপরে হচ্ছে মোহাম্মদ ইবন মোহাম্মদ, আর লাস্ট তারপরে হচ্ছে ফিরোজ শাহ তুগলক। তো এটির মধ্যে একমাত্র অপশান নাম্বার ওয়ানই হচ্ছে রাইট। নেক্সট কোশ্চেন, ফর হাউ মেনি ডেজ ইজ দ্য হর্নবিল ফেস্টিভ্যাল হেল্ড। তো হর্নবিল ফেস্টিভ্যাল কতদিনের জন্য হয়ে থাকে? তো আমরা প্রথমে জানবো হর্নবিল ফেস্টিভ্যাল কোথায় হয়েছিল। তো হর্নবিল ফেস্টিভ্যাল হয় সাধারণত নাগাল্যান্ডে, নাগাল্যান্ডের প্রধান ফেস্টিভ্যাল হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল। এটা কোন সময় হয়ে থাকে? ডিসেম্বর মাসে হয়ে থাকে। তো এটা হচ্ছে 10 দিনের একটা ফেস্টিভ্যাল। তো কতগুলো ইম্পর্ট্যান্ট ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের হর্নবিল ছাড়াও, সেগুলো হচ্ছে মিমকুট, মিমকুট এটি হচ্ছে ইম্পর্ট্যান্ট ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের, এছাড়াও হচ্ছে মটসি, মটসিমং, মটসিমং এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের, এছাড়াও হচ্ছে ভুসু ডিমা, ভুসু ডিমা এই প্রত্যেকটি হচ্ছে ইম্পর্ট্যান্ট ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের। নেক্সট কোশ্চেন হচ্ছে বিম্বাবতী দেবী, বিম্বাবতী দেবী ইজ এ এক্সপোনেন্ট অফ হুইচ অফ দ্য ফলোয়িং ড্যান্স ইন্ডিয়ান। তো এটার হচ্ছে রাইট অ্যান্সার হবে মণিপুরি, তিনি মণিপুরি ড্যান্সের জন্য বিখ্যাত ছিলেন। মণিপুরি ড্যান্সার কতগুলো ইম্পর্টেন্ট ড্যান্সার হচ্ছে আমরি সিং, আমরি সিং লিখে রাখবে, আমরি সিং, বিপিন সিং, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ড্যান্সার মণিপুরীর। এছাড়াও মণিপুরীর ছাড়াও, মণিপুরি কোথাকার ড্যান্স? মণিপুরি হচ্ছে মণিপুরের। তো মণিপুরের মণিপুরি ছাড়াও কতগুলো ফেমাস ড্যান্স হচ্ছে সিমলাম, লিখে রাখো সিমলাম, এছাড়াও হচ্ছে পুং চলম, পুং চলম, তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ড্যান্স মণিপুরের, পুং চলম, সিমলাম, এছাড়াও হচ্ছে থাংটা, এই প্রত্যেকটি হচ্ছে ইম্পর্টেন্ট ড্যান্স মণিপুরের। আচ্ছা, এছাড়াও মণিপুরি ড্যান্সার একজন বিখ্যাত ড্যান্সার হলেন, তিনি হলেন এলাম ইন্দিরা দেবী, এলাম ইন্দিরা দেবী। তো এলাম ইন্দিরা দেবীও ফেমাস মণিপুরি ড্যান্সার।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেট আপ স্কুল ফর গার্লস অ্যাট, তো কোথায় তিনি করেছিলেন? তো এটা রাইট অ্যান্সার হবে ডিরেক্ট ক্যালকাটা, তিনি ক্যালকাটাই করেছিলেন। আচ্ছা, তিনি বিধবা, তিনি হিন্দু রিম্যারেজ অ্যাক্ট, হিন্দু রিম্যারেজ অ্যাক্ট তিনি পাস করেছিলেন বিধবাদের জন্য। তিনি রিম্যারেজ অ্যাক্ট যেটা পাস করেছিলেন সেটা হচ্ছেন 1856 খ্রিস্টাব্দে, 1856 খ্রিস্টাব্দে তিনি এটি পাস করান। তিনি জন্মেছিলেন 26শে সেপ্টেম্বর, তিনি জন্মগ্রহণ করেন, এগুলো ইম্পর্টেন্ট লিখে রাখো, 26শে সেপ্টেম্বর 1820, এবং তিনি মারা যান 29 জুলাই 1891। এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি যে বিদ্যাসাগর উপাধি পান এটি পান হচ্ছে 1839 খ্রিস্টাব্দে, তিনি বিদ্যাসাগর উপাধিটি পান। এছাড়াও শেক্সপিয়ারের একটি বিখ্যাত নাটক দ্য কমেডি অফ এরর্স এটি তিনি বাংলায় অনুবাদ করেন, এবং তার বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ হচ্ছে ব্যাকরণ কৌমুদী, এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, বেতাল পঞ্চবিংশতি, যেটা 1847 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়াও তার কতগুলো মৌলিক রচনাগুলি হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, লিখে রাখো তোমরা অবশ্যই ইম্পর্টেন্ট, প্রভাবতী সম্ভাষণ, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা, সীতার বনবাস, বেতাল পঞ্চবিংশতি, এ প্রত্যেকটা হচ্ছে তার ইম্পর্টেন্ট কতগুলো রচনাবলী। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হুইচ অফ দ্য ফলিং ইজ কারেক্টলি ম্যাচ, তো এদের মধ্যে কোনটা কারেক্টলি ম্যাচ? তো আছে কালবৈশাখী, অটম উইন্ড, টেট উইন্ড হচ্ছে উইন্টার স্নোস্টর্ম, লু হট উইন্ড, নাকি লু উইন্টার স্টর্মি উইন্ড? তো এটা রাইট অ্যান্সার হবে লু একটা হট উইন্ড, ঠিক আছে। লু হচ্ছে হট এবং ড্রাই সামার উইন্ড, যেটা ভারতের থর মরুভূমির দিকে বেশি হয়ে থাকে। কালবৈশাখী হচ্ছে স্থানীয় বৃষ্টিপাত ও বজ্রঝড় সহ হয়, যেটা সাধারণত বাংলাদেশ ও ভারতের কিছু কিছু অঞ্চলে হয়ে থাকে, আর এটি সাধারণত হয় গ্রীষ্ম ঋতুতে। আর ট্রেড উইন্ড কিন্তু এটা উইন্টার স্নো স্টর্ম হবে না, এটা একবার মাত্র হবে উইন্টার সিজনে, উইন্টার সিজনে হয়, স্নোটা হবে না। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে অ্যাট প্রেজেন্ট দ্য গ্র্যান্ড ট্যাঙ্ক রোড এক্সটেন্ডস ফ্রম ড্যাশ ইন ইন্ডিয়া, যেহেতু এটা ইন্ডিয়া বলেছে তো ইন্ডিয়ার অ্যাকচুয়াল অ্যান্সার হবে হচ্ছে অমৃতসর থেকে কলকাতা, এটা কভার করে 2500 কিলোমিটার, ইন্ডিয়াতে প্রায় 2500 কিলোমিটার এটা কভার করে। এটা তৈরি করেছিলেন শের শাহ সুরি এটা তৈরি করেছিলেন, কিন্তু এর আগের নাম ছিল সড়ক ই আজম, সড়ক ই আজম, এই জিটি রোডের আগের নাম ছিল সড়ক ই আজম। এটা বিস্তৃত কবে, মানে যদি ইন্ডিয়াকে আমরা বাদ দিই তবে কোথা থেকে এটা হয়েছিল, এটা হয়েছিল কাবুল আফগানিস্তানের থেকে বাংলাদেশ অবধি। আর এখানে কতগুলো ইম্পর্টেন্ট ন্যাশনাল হাইওয়ে ইন্ডিয়ার কোইনসাইড করেছে, সেগুলো হচ্ছে NH-12, NH-27, NH-3, NH-19, NH-44, এই প্রত্যেকটা ন্যাশনাল হাইওয়ে কোইনসাইড করেছে এই জিটি রোডের সঙ্গে, ইম্পর্টেন্ট কিন্তু লিখে রাখবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হোয়াট ইজ দ্য এভারেজ সার্কামফারেন্স অফ দ্য স্ট্যান্ডার্ড ক্রিকেট বল ইন ইন্টারন্যাশনাল ক্রিকেট, তো এটার খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দিয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা এসএসসিতে এসছে, তোমরা দেখে নিতে পারো। তো এটার রাইট অ্যান্সার হবে 8.81 ইঞ্চ থেকে 9 ইঞ্চ, এটাই হবে একটা রাইট অ্যান্সার। সাধারণত ক্রিকেট বল, মানে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট বল, এটার ওয়েট হয়ে থাকে 137.5 থেকে 143.8 গ্রামের মধ্যে, লিখে রাখবে কিন্তু এরকম টাইপের কোয়েশ্চেন পড়ছে কিন্তু, তোমরা অবশ্যই এগুলো লিখে রাখবে। আচ্ছা, ক্রিকেট বল সাধারণত 3টি কালারে হয়ে থাকে, রেড, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। রেড কালারের বলটি দিনের বেলায় টেস্ট খেলার জন্য ব্যবহার করা হয়, পিঙ্ক কালারের বলটি ডে নাইট টেস্ট খেলার জন্য ব্যবহার করা হয়, আর ওডিআই এবং টি টোয়েন্টি খেলার জন্য সাদা বা হোয়াইট কালারের বলটা ইউজ করা হয়। নেক্সট হচ্ছে হুইচ অফ দ্য ফলোয়িং ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল সেলিব্রেটেড বাই দ্য মুসলিম কমিউনিটি ইন ইন্ডিয়া টু মার্ক দ্য বিগিনিং অফ দ্য ইসলামিক নিউ ইয়ার, তো সেলিব্রেট দ্য ইসলামিক নিউ ইয়ার, তো ইসলামিক নিউ ইয়ারকে সেলিব্রেট করার জন্য তাদের কোনটা হয়ে থাকে, তো এটার অ্যান্সার হবে মহরম, এটা রাইট অ্যান্সার হবে মহরম।
আচ্ছা, এটা ছাড়াও ঈদ উল ফিতর, দেখো ঈদ উল ফিতর হচ্ছে কি, ফেস্টিভ্যাল অফ ব্রেকিং দ্য ফাস্ট, অর্থাৎ তারা যে যে উপোস করে থাকে, তারা যে বার করে, তো সেই বারকে ব্রেকিং করার জন্য তারা মানে এই অনুষ্ঠানের মাধ্যমে ওটা ব্রেকিং করা হয়, সেটা হচ্ছে ঈদ উল ফিতর। এছাড়া দেখো মিলাদ উন নবী, মিলাদ উন নবী হচ্ছে সেলিব্রেটিং দ্য কমিমোরেট দ্য বার্থ অ্যানিভার্সারি অফ প্রফেট মোহাম্মদ, তো তাদের যে নবী মোহাম্মদের বার্থ অ্যানিভার্সারিকে সেলিব্রেট করার জন্য তাদের এই মিলাদ উন নবী এটি সেলিব্রেশন হয়। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, ইন হুইচ অফ দ্য ফলোয়িং ইয়ার্স ওয়াজ দ্য ট্রিটি অফ সলবাই সাইন্ড, তো ট্রিটি অফ সলবাই কত খ্রিস্টাব্দে হয়েছিল, তো ট্রিটি অফ সলবাই হয়েছিল 17ই মে 1782 খ্রিস্টাব্দে, তো এটা রাইট অ্যান্সার হবে 1782 খ্রিস্টাব্দ। এটা হয়েছিল, এটা কবে হয়েছিল, এটা হচ্ছে ফার্স্ট অ্যাংলো মারাঠা যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ শেষ হয়েছিল কিন্তু এই ট্রিটির মাধ্যমে, এই সলবাই ট্রিটি এর মাধ্যমে ফার্স্ট অ্যাংলো মারাঠা যে যুদ্ধ হয়েছিল ওটি কিন্তু এন্ড হয়। এই মারাঠা ফার্স্ট অ্যাংলো মারাঠা যুদ্ধ হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও মারাঠাদের মধ্যে। আর সলবাইটা কোথায় অবস্থিত, সলবাই একটা হচ্ছে গোয়ালিয়র ডিস্ট্রিক্ট, মধ্যপ্রদেশের গোয়ালিয়র ডিস্ট্রিক্টের মধ্যে এটি অবস্থিত। আর ফার্স্ট অ্যাংলো মারাঠা যুদ্ধ হয়েছিল 1775 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, তো ফার্স্ট অ্যাংলো মারাঠা যুদ্ধ শুরু হয়েছিল কিন্তু 1775 খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল 1782 খ্রিস্টাব্দে। এবং এই যে সাইন, এই যে ট্রিটিটা হয়েছিল সলবাই ট্রিটিটা, তো এটা কাদের মধ্যে সাইন হয়েছিল, তো এটা হয়েছিল যে ব্রিটিশদের আমল টাইমে ব্রিটিশদের পক্ষে ছিল হচ্ছে ওয়ারেন হেস্টিং, এবং ব্রিটিশদের পক্ষে ছিল ওয়ারেন হেস্টিং ছিলেন ব্রিটিশদের পক্ষে, এবং মারাঠাদের পক্ষে ছিলেন মহাদজি সিন্ধে। এই দুজনের মধ্যে এটা সাইন হয়েছিল, এই সলবাই ট্রিটিটা হয়েছিল সাইন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট কারেক্ট রিগার্ডিং কিং হর্ষবর্ধন, তো এদের মধ্যে কোনটা হচ্ছে কারেক্ট না, তো হর্ষবর্ধন রুল নিয়ারলি অ্যাবাউট 1400 ইয়ার্স এগো, এটা হচ্ছে রাইট। হিউয়েন সাং স্পেন্ড এ লট অফ টাইম অ্যাট হর্ষবর্ধন কোর্ট, এটা হবে রাইট। হর্ষবর্ধন কোর্ট পোয়েট ছিলেন হরি সেন, এটা হবে না, তো এখানে রাইট অ্যান্সার হবে কিন্তু 3। হর্ষবর্ধনের সম্বন্ধে যা বলা হয়েছে তার মধ্যে 1, 2 এবং 4 হর্ষচরিত বায়োগ্রাফি অফ হর্ষবর্ধন, এটাও রাইট হবে। তো হর্ষবর্ধন কে ছিলেন, তিনি ছিলেন রাজা প্রভাকর বর্ধনের ছেলে। তিনি কোন বংশের রাজা ছিলেন, তিনি বর্ধন বংশ বা পুষ্যভূতি বংশের তিনি রাজা ছিলেন। তার লেখা কতগুলো ইম্পর্টেন্ট নাটক হচ্ছে নাগানন্দ, প্রিয়দর্শিকা এবং রত্নাবলী, প্রত্যেকটি ইম্পর্টেন্ট লিখে রাখবে, নাগানন্দ, প্রিয়দর্শিকা এবং রত্নাবলী। তার সময় রাজধানী ছিল কনৌজ। এবার হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, কোর্ট পোয়েট ছিলেন হরিসেন নয়, তিনি ছিলেন হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট, এবং বাণভট্টের একটি রচনা হচ্ছে হর্ষচরিত, এটা হর্ষবর্ধন সম্পর্কে বলা হয়েছে। এবং তার সময় যে চীনা পরিব্রাজক এসেছিলেন তিনি হচ্ছেন হিউয়েন সাং, এবং তার লেখা একটা ইম্পর্টেন্ট বই হচ্ছে সি ইউ কি, এটা হচ্ছে হিউয়েন সাংয়ের লেখা একটা ইম্পর্টেন্ট বুক। এবং এখানে দেখা যাবে হরিসেন কিন্তু কার সভাকবি ছিলেন, তিনি ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি, এবং হরিসেনের লেখা যে ইম্পর্টেন্ট বুক সেটা হচ্ছে প্রয়াগ প্রশস্তি। নেক্সট কোয়েশ্চেন, অ্যাকর্ডিং টু মেন্ডেলি পিরিয়ডিক টেবিল হোয়াট ওয়াজ দ্য অ্যাটমিক মাস অফ একা অ্যালুমিনিয়াম হুইচ ওয়াজ লেটার রিপ্লেস বাই গ্যালিয়াম, তো অ্যাটমিক মাস কী হবে। আচ্ছা প্রথমে বলি, মেন্ডেলিভ ছিলেন রাশিয়ার একজন কেমিস্ট, তো তিনি যে পিরিয়ডিক টেবিলটি প্রেডিক্ট করেছিলেন তার কার উপর নির্ভর করে, অ্যাটমিক মাসের উপর নির্ভর করে, কিন্তু বর্তমানে মডার্ন পিরিয়ডিক টেবিল কার উপর বেস করে হয়েছে, অ্যাটমিক নাম্বারের উপরে। মেন্ডেলিভের সময়ে টোটাল এলিমেন্ট ছিল 63, কিন্তু মডার্ন পিরিয়ডিক টেবিলে টোটাল এলিমেন্ট 118, ঠিক আছে। আর মেন্ডেলিভের পিরিয়ডিক টেবিলে 7টি পিরিয়ড এবং 8টা গ্রুপ আছে। তিনি 3টে এলিমেন্ট প্রেডিক্ট করেছিলেন মেন্ডেলিভ, তাদের নাম দিয়েছিলেন একা বোরন, একা অ্যালুমিনিয়াম, একা সিলিকন, লিখে রাখবে, কতগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশান দিচ্ছি। তিনি বলেছিলেন একা বোরন, যেটা পরবর্তীকালে হয় স্ক্যান্ডিয়াম, যার অ্যাটমিক মাস হচ্ছে 44, তো একা বোরন পরবর্তীকালে হয় স্ক্যান্ডিয়াম, অ্যাটমিক মাস 44। এরপরে হচ্ছে একা অ্যালুমিনিয়াম তিনি বলেছিলেন, যেটি পরবর্তীকালে
রিপ্লেস হয় গ্যালিয়াম দ্বারা। আর এই গ্যালিয়ামের অ্যাটমিক মাস হচ্ছে 68। তো গ্যালিয়ামের অ্যাটমিক মাস হচ্ছে 68। পরবর্তীকালে আচ্ছা আর একটা হচ্ছে একা সিলিকন, যেটি পরবর্তীকালে হয় জার্মেনিয়াম, যার অ্যাটমিক মাস হচ্ছে 72। প্রত্যেকটি লিখে রাখবে। নেক্সট কোশ্চেন, হুইচ পার্ট অফ কনস্টিটিউশন অফ ইন্ডিয়া রিফ্লেক্টস দ্য ফান্ডামেন্টাল ডিউটি? তো ফান্ডামেন্টাল ডিউটি কোন পার্টে থাকে? তো ফান্ডামেন্টাল ডিউটি হচ্ছে কোন পার্টে থাকে, তো পরে বলে রাখি ফান্ডামেন্টাল ডিউটিটা কী। আচ্ছা, 42nd অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1976 দ্বারা 10টি ফান্ডামেন্টাল ডিউটি অ্যাড হয়। কোথায়? ইন্ডিয়ান কনস্টিটিউশনে। তো 42nd অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1976 দ্বারা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে 10টা ফান্ডামেন্টাল যে ডিউটি সেটা অ্যাড হয়। পরবর্তীকালে 86 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2002-এ আর একটা ফান্ডামেন্টাল ডিউটি অ্যাড হয়। তা টোটাল ফান্ডামেন্টাল ডিউটি কত? 11। টোটাল ফান্ডামেন্টাল ডিউটি হচ্ছে 11। এছাড়াও দেখো, এই ফান্ডামেন্টাল ডিউটি কে রিকমেন্ড করেছিল? শরণ সিং কমিটি। শরণ সিং কমিটি 1976 খ্রিস্টাব্দে এটি রিকমেন্ডেশন করেছিলেন। আর্টিকেল কত? ফান্ডামেন্টাল ডিউটির আর্টিকেল হচ্ছে 51A। 51 হচ্ছে আর্টিকেল, কিন্তু এটা কত নম্বর পার্টে আছে? 4A, পার্ট 4 এর মধ্যে আছে। টোটাল ফান্ডামেন্টাল ডিউটি বললাম 11টা। 11 নম্বর যে ফান্ডামেন্টাল ডিউটি সেটা কি? প্রোভাইড অপরচুনিটি ফর এডুকেশন টু চাইল্ড। তো কত বছরের মধ্যে চাইল্ড হতে হবে? 6 থেকে 14 বছরের মধ্যে এই চাইল্ডদের হতে হবে। তাদের কি? অপরচুনিটি অফ এডুকেশন, চাইল্ডদের অপরচুনিটি অফ এডুকেশন, এটা হচ্ছে 11 নম্বর ফান্ডামেন্টাল ডিউটি। আর এই ফান্ডামেন্টাল ডিউটি এই ধারণাটি নেওয়া হয়েছে কিন্তু সোভিয়েত রাশিয়ার কনস্টিটিউশন থেকে। সোভিয়েত রাশিয়ার কনস্টিটিউশন থেকে এই ফান্ডামেন্টাল ডিউটি ধারণাটি নেওয়া হয়েছে। নেক্সট কোশ্চান, হোয়েন ডিড মঙ্গল রুলার চেঙ্গিস খান ডাই? তো কত খ্রিস্টাব্দে চেঙ্গিস খান মারা যান? চেঙ্গিস খানের আসল নাম কিন্তু তেমুজিন। তেমুজিন ছিল চেঙ্গিস খানের আসল নাম। তিনি জন্মেছিলেন 1162 খ্রিস্টাব্দে এবং মারা যান 1227 খ্রিস্টাব্দে। তিনি 1227 খ্রিস্টাব্দে মারা যান। তিনি কবে ইন্ডিয়াকে ইনভেট, তিনি কত খ্রিস্টাব্দে ইন্ডিয়াতে এসেছিলেন বা ইন্ডিয়াতে আক্রমণ করেছিলেন? 1221 খ্রিস্টাব্দে। ওই টাইমে ইন্ডিয়ার যে রাজা ছিলেন তিনি ছিলেন ইলতুতমিস। ইলতুতমিস তিনি রাজা ছিলেন, আর তিনি ফাউন্ডার ছিলেন মোগল সাম্রাজ্যের। মঙ্গল। তো মঙ্গল সাম্রাজ্যের তিনি প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট কোশ্চেন, হাউ মেনি ম্যাক্সিমাম ইলেকট্রনস ক্যান এম সেল হেপ? তো এম সেলে কতগুলো ম্যাক্সিমাম ইলেকট্রন থাকতে পারে? তো অ্যাকচুয়ালি যদি ধরি একটা সেল নাম্বার হচ্ছে এন, তো ম্যাক্সিমাম নাম্বার অফ ইলেকট্রন দ্যাট ক্যান বি অ্যাকোমোডেট ইন দ্য সেল ইজ গিভিন বাই এ ফর্মুলা। তো একটা ফর্মুলার দ্বারা এটাকে দেখানো হয়, যেখানে এন যদি একটা সেল নাম্বার হয় তাহলে ম্যাক্সিমাম নাম্বার অফ ইলেকট্রন থাকতে পারে, এটা হচ্ছে 2n². আচ্ছা, এখানে এম, এম হচ্ছে এম এর, এম এর ক্ষেত্রে এই এন ভ্যালুটা হবে 3। তো প্রথম যে সেলটা হচ্ছে সেটা হচ্ছে কে, কে এর জন্য এন ভ্যালু 1, তাই কে সেলে ম্যাক্সিমাম কতগুলো ইলেকট্রন থাকতে পারে? 2n² মানে 2 × 1² মানে 2। এভাবে কে এল, এলে থাকতে পারে কি? 2 × 2² মানে 8টি। আর এম এ থাকতে পারে 2 × n² মানে 3² মানে 18টি। এখানে রাইট অ্যান্সার হবে 18টি। কিন্তু পটাশিয়ামের একটা কোশ্চেন পড়ে, কিন্তু পটাশিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 19, তো তার ইলেকট্রনিক কনফিগারেশন 2, 8, 9 না হয়ে পটাশিয়াম, পটাশিয়ামের 19 পরমাণু ক্রমাঙ্ক, তো তার ইলেকট্রনিক কনফিগারেশন 2, 8, 9 না হয়ে 2, 8, 8, 1 হয় কেন? অ্যাকচুয়ালি 2, 8, 8, 1টাই সঠিক বিন্যাস, কারণ অষ্টক নিয়ম অনুযায়ী আমরা কী জানি, কোনো পরমাণুর বহিষ্ঠ কক্ষে ম্যাক্সিমাম 8টি ইলেকট্রন থাকতে পারে। এখানে তাহলে 9 হয়ে যাচ্ছে, তাহলে 8-এর বেশি হয়ে যাচ্ছে, তাই এটা কিন্তু অ্যাকচুয়াল কনফিগারেশন নয়, তাই এটা হবে 2, 8, 8, 1। নেক্সট কোশ্চেন, হুইচ আর্টিকেল অফ দ্য কনস্টিটিউশন সেপারেট দ্য জুডিশিয়ারি ফ্রম দ্য এক্সিকিউটিভ? তো এক্সিকিউটিভকে জুডিশিয়ারি কোন পার্থক্য হয় সেপারেট করে, এটা কত নম্বর আর্টিকেলে বলা আছে? আর্টিকেল 50।
आर्टिकल 50 है टाइटेनशियल इसे देखो आर्टिकल 143 यहाँ हे पावर अफ प्रेसिडेंट टू कन्साल्ट सुप्रीम कोर्ट ये हे आर्टिकल 143। आर्टिकल 144 की आर्टिकल 144 हे सिविल एंड जुडिशियल अथॉरिटी टू एक्ट इन एड अफ द सुप्रीम कोर्ट। आर्टिकल 74 की काउंसिल अफ मिनिस्टर टू एड एंड एडवाइस प्रेसिडेंट यगल हे आर्टिकल नम्बर। आर्टिकल 76 की आर्टिकल 76 হচ্ছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া সম্পর্কে বলে থাকে আর্টিকেল 76। এছাড়াও ইম্পর্টেন্ট আর্টিকেল যেমন আর্টিকেল 48। আর্টিকেল 48 কি অর্গানাইজেশন অফ এগ্রিকালচার অ্যান্ড অ্যানিমেল হাজবেন্ডারি এটি হচ্ছে আর্টিকেল 48। আর্টিকেল 48 এর এ কি প্রোটেকশন অ্যান্ড ইম্পর্টেন্ট অফ এনভায়রনমেন্ট অ্যান্ড সেফগার্ড অফ ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ এটা হচ্ছে আর্টিকেল 48 এ। এছাড়াও একটা ইম্পর্টেন্ট আর্টিকেল পড়ে যেটা হচ্ছে আর্টিকেল 44 এটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড ফর দ্য সিটিজেন এটা হচ্ছে আর্টিকেল 44। এই প্রত্যেকটা ইম্পর্টেন্ট তোমরা অবশ্যই এই আর্টিকেলগুলো করে থাকবে। নেক্সট কোয়েশ্চন হুইচ অফ দ্য ফলোইং ইজ সেলিব্রেটেড অ্যাজ দ্য তিব্বেতান নিউ ইয়ার তো তিব্বেতান নিউ ইয়ার এদের মধ্যে কোনটা তো তিব্বেতান নিউ ইয়ার হবে লোসার। লোসারই হচ্ছে তিব্বেতান নিউ ইয়ার ফেস্টিভ্যাল এই লোসার ফেস্টিভ্যালের দ্বারা তিব্বেতান নিউ ইয়ার শুরু হয়। এছাড়াও হচ্ছে লোসাং এলও SSONG লোসাং হচ্ছে সিকিম নিউ ইয়ার সিকিম ইজদের নিউ ইয়ার হচ্ছে এই লোসাং ফেস্টিভ্যাল দ্বারা শুরু হয়। এখানে অপশান আছে দেখো মায়োকো মায়োকো হচ্ছে অরুণাচল প্রদেশের একটা ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল এবং মুরুং এটাও কিন্তু অরুণাচল প্রদেশের একটা ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল কিন্তু এই মুরুং ফেস্টিভ্যালটা যে অরুণাচল প্রদেশের যে ট্রাইব দ্বারা হয়ে থাকে সেটা হচ্ছে আপাতানি আপাতানি ট্রাইব এই ফেস্টিভ্যালটা করে থাকে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হুইচ লেয়ার অফ অ্যাটমসফিয়ার হেল্পস ইন রেডিও ট্রান্সমিশন টোটাল দেখো পাঁচটা কিন্তু লেয়ার থাকে প্রথমে থাকে হচ্ছে ট্রোপোস্ফিয়ার তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার তারপরে মেসোস্ফিয়ার তারপরে থার্মোস্ফিয়ার তারপরে এক্সোস্ফিয়ার তো এটার রাইট অ্যান্সার হবে থার্মোস্ফিয়ার। এই থার্মোস্ফিয়ারে কিন্তু ইউভি রেডিয়েশন অ্যাবজর্ব হয়ে থাকে এবং স্যাটেলাইটও হয়ে থাকে সরি। এছাড়া এই থার্মোস্ফিয়ারের আর একটা নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার এই আয়োনোস্ফিয়ারেও টেলিকমিউনিকেশন হয়ে থাকে তো এখানে আছে দেখো রেডিও ট্রান্সমিশন এটাই হবে রাইট অ্যান্সার। এছাড়া ট্রোপোস্ফিয়ার এটা হচ্ছে 0 থেকে 12 কিমির মধ্যে বিস্তৃত স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে 12 থেকে 50 মেসোস্ফিয়ার হচ্ছে 50 থেকে 80 কিমি থার্মোস্ফিয়ার হচ্ছে 80 থেকে 700 কিমি এবং এক্সোস্ফিয়ার হচ্ছে 700 থেকে 10,000 কিমি অবধি বিস্তৃত। এই ট্রোপোস্ফিয়ারে কী হয়ে থাকে মোস্ট অফ দ্য ওয়েদার ফেনোমেনন ঝড় বৃষ্টি বাদলা এগুলো প্রত্যেকটি হয়ে থাকে। স্ট্র্যাটোস্ফিয়ারে কী হয়ে থাকে এটা হচ্ছে সাধারণত অক্সিজেন সরি ওজন থাকে এবং বিভিন্ন জেট প্লেনগুলো এই স্ট্র্যাটোস্ফিয়ারে উড়াউড়ি করে এবং মেসোস্ফিয়ারে হচ্ছে এই যে মেটার যে প্রত্যেকটা মেটার এখানে এসে জ্বলে ওঠে এবং থার্মোস্ফিয়ার তো বলা হলো তো এই হচ্ছে তো এটার রাইট অ্যান্সার হচ্ছে থার্মোস্ফিয়ার। হুইচ কোম্পানি হ্যাজ সেট আপ এ ফ্যাক্টরি অন দ্য ব্যাঙ্ক অফ রিভার হুগলি 1651 খ্রিস্টাব্দে তো এটার রাইট অ্যান্সার হবে ইংলিশ ফ্যাক্টরি তো ইংলিশ ফ্যাক্টরি হুগলি রিভারে হয়েছিল 1651 খ্রিস্টাব্দে। ইংলিশ ফ্যাক্টরি বললেই আমরা মনে থাকবো আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত খ্রিস্টাব্দে ফাউন্ডেড হয়েছিল ওটা হবে 1600 খ্রিস্টাব্দে এবং পরে ডিজলভ হয়ে যায় এটা 1874 খ্রিস্টাব্দে। আচ্ছা এবারে কোশ্চেনে বলেছে এখানে দেখো কোশ্চেন হচ্ছে হুইচ কোম্পানি হ্যাজ সেট আপ ফ্যাক্টরি ইন দ্য ব্যাঙ্ক অফ হুগলি রিভার এটা হবে ইংলিশ তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কোথায় ইন্ডিয়ার কোথায় প্রথম ফার্স্ট ফ্যাক্টরি এস্টাবলিশ করেছিল সেটা হবে সুরাট সুরাটের 1613 খ্রিস্টাব্দে। আবার সেকেন্ড হয়েছিল কোথায় সেকেন্ড যেটা করেছিল সেটা হচ্ছে 1616 খ্রিস্টাব্দে সেটা হচ্ছে মুসলিপট্টনম অন্ধ্রপ্রদেশের মুসলিপট্টনমে। ইন 2015 দ্য প্ল্যানিং কমিশন ওয়াজ রিপ্লেস উইথ তো 2015 সালে প্ল্যানিং কমিশনটা কার দ্বারা রিপ্লেস হয় অ্যাকচুয়াল অ্যান্সার হবে নীতি আয়োগ। কোশ্চেনে আছে নীতি আয়োগের এনআইটি এর ফুল ফর্ম কী তো এনআইটি এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউশন ফর ট্রান্সফর্মিং ইন্ডিয়া এটি কত খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল ফার্স্ট জানুয়ারি 2015 খ্রিস্টাব্দে হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে বর্তমানে এর ভাইস চেয়ারপারসন হচ্ছে সুমন বেরি এবং বর্তমানে সিইও হচ্ছেন পরমেশ্বরম আইয়ার হচ্ছে সিইও।
সরি। নেক্সট কোয়েশ্চন হচ্ছে হুইচ অফ দ্য ফলোইং ইজ এ অর্গানিক কম্পাউন্ড উইথ ফর্মুলা CH3O C6H5 ইউজড অ্যাজ এ পারফিউম ফ্র্যাগরেন্স অ্যান্ড সলভেন্ট। তো এই হচ্ছে ফর্মুলা ও CH3, তো এটা কি বলে? অ্যানিসোল। তো রাইট অ্যান্সার হবে অ্যানিসোল। আচ্ছা টলুইন, টলুইনের ফর্মুলা হচ্ছে CH3, বেঞ্জিনের ওপর CH3। তারপরে আছে অ্যাসিটোফেনন, এটি হচ্ছে বেঞ্জিনের ওপর এর ফর্মুলা হচ্ছে বেঞ্জিনের ওপর COME, বেঞ্জিনের ওপর এটা হচ্ছে। আর অ্যানিলিন হচ্ছে বেঞ্জিন NH2। নেক্সট কোয়েশ্চন হচ্ছে ইন হুইচ ইয়ার 73rd অ্যান্ড 74 অ্যামেন্ডমেন্ট পাসড বাই দ্য পার্লামেন্ট। তো 73 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং 74 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এই প্রত্যেকটি পাস হয়েছিল 1992 খ্রিস্টাব্দে। 73rd অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে ভাগে আছে বা যে পার্টে আছে সেটি হচ্ছে IX, আর 74 এটা হচ্ছে IXA। 73rd-এর অধীনে আছে যে ধারা সেটা হচ্ছে 243A থেকে 243O। আর এই 73 এটা হচ্ছে পঞ্চায়েতি রাজ সিস্টেমকে সাধারণত উল্লেখ করে, আর 74 হচ্ছে মিউনিসিপ্যালিটি। নেক্সট কোশ্চেন, রোশন কুমারী ইজ অ্যান এক্সপোনেন্ট অফ হুইচ অফ দ্য ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম। তো রোশন কুমারী হচ্ছে কত্থক। কত্থকটা সাধারণত কোথায়? উত্তর ভারত, কিন্তু বেশিরভাগই অ্যান্সারে অপশানে থাকে উত্তরপ্রদেশ। তো এটা রাইট অ্যান্সার হবে উত্তরপ্রদেশের একটা ড্যান্স কত্থক। এছাড়াও ওড়িশির একজন ফেমাস ড্যান্সার হচ্ছেন সুজাতা মহাপাত্র। নেক্সট কোশ্চেন হচ্ছে বা লাস্ট কোশ্চেন, দ্য সুন্দরবন ডেল্টা ইজ দ্য হোম অফ হুইচ অফ দ্য ফলিং এনিমেল। তো এটা রাইট অ্যান্সার হবে রয়্যাল বেঙ্গল টাইগার। রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে এটা রাইট অ্যান্সার। সুন্দরবন হচ্ছে একটা ম্যানগ্রোভ এরিয়া। আচ্ছা বিশ্ব অরণ্য দিবস কোশ্চেন আছে, কত খ্রিস্টাব্দে হয়? সরি, কত কোন দিন পালন করা হয়? 21শে মার্চ। 21শে মার্চ হচ্ছে বিশ্ব অরণ্য দিবস। আর সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষিত করা হয় 1989 খ্রিস্টাব্দে। এই প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তোমরা নোট করে রাখো প্রত্যেকটি। 1989 খ্রিস্টাব্দে সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষিত করা হয়। প্রজেক্ট টাইগার কত খ্রিস্টাব্দে ইন্ডিয়া এসেছিলো? এটা হচ্ছে 1973 খ্রিস্টাব্দে প্রজেক্ট টাইগার। আচ্ছা বেঙ্গল টাইগার, ইন্ডিয়ার ন্যাশনাল অ্যানিমেল হচ্ছে বেঙ্গল টাইগার। তো এই বেঙ্গল টাইগার কিন্তু ন্যাশনাল অ্যানিমেল হয়েছে কত খ্রিস্টাব্দে? 1973 এপ্রিলে। তার আগে ছিল কিন্তু লায়ন, তার আগে লায়ন ছিল ইন্ডিয়ার ন্যাশনাল অ্যানিমেল, কিন্তু পরবর্তীকালে এপ্রিলের 1973 খ্রিস্টাব্দে রয়্যাল বেঙ্গল টাইগারকেই বা বেঙ্গল টাইগারকেই ন্যাশনাল অ্যানিমেল হিসাবে ঘোষণা করা হয়। বর্তমানে ইন্ডিয়ার টোটাল টাইগার রিজার্ভ হচ্ছে 53 হচ্ছে বর্তমানে টোটাল টাইগার রিজার্ভ। আর টোটাল টাইগার রিজার্ভের মধ্যে সবথেকে বেশি আছে কিন্তু মধ্যপ্রদেশে। ফার্স্ট টাইগার রিজার্ভ ইন্ডিয়াতে কি? বন্দিপুর, যেটি হয়েছিল 1973 খ্রিস্টাব্দে। 1973 খ্রিস্টাব্দে হয়েছিল বন্দিপুর টাইগার রিজার্ভ। আর যে দুটো নতুন টাইগার রিজার্ভ হয়েছে সেটি হচ্ছে গুরু ঘাসিদাস ন্যাশনাল পার্ক এবং তেমর পিংলা ওয়াইল্ড লাইফ সেঞ্চুয়ারি। এই দুটি হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত। তবে দুটো নতুন কি? গুরু ঘাসিদাস ন্যাশনাল পার্ক এবং তেমর পিংলা ওয়াইল্ড লাইফ সেঞ্চুয়ারি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের অ্যান্সারগুলো কেমন হচ্ছে এবং তোমাদের স্কোর অবশ্যই জানাবে। থ্যাংক ইউ।